হ্যালো গাইজ, গুড মর্নিং। আপনারা দেখছেন পিয়ার ট্রাভেলিং স্টোরি। কালকে আমাদের বিকালবেলায় যে আরু ভ্যালি যাওয়ার কথা ছিল ক্যান্সেল করতে হয়েছে, কারণ রিমির খুব শরীরটা খারাপ লাগছিল। তার জন্য আমরা আর কালকে বিকালে আরু ভ্যালি যাওয়ার রিস্কটা নিইনি, কালকে হোটেলে স্টে করে গেলাম। তো এখন আমরা সকালবেলা, এখন সময় হচ্ছে 8টা বাজতে 10 মিনিট বাকি। আমরা এখন যাচ্ছি আরু ভ্যালি। আরু ভ্যালিটা এক্সপ্লোর করে আমরা ব্যাক আসবো হোটেলে। হোটেলে আসার পরে আমরা আমাদের ব্যাগ প্রায় সব গোছানোই আছে। হোটেলে এসেই আমরা ব্যাগ গাড়িতে লোড করব, লোড করে নিয়ে আমরা বেরিয়ে যাব শ্রীনগরের উদ্দেশ্যে। তো সঙ্গে থাকুন আর চলুন আপনাদের নিয়ে যাই আরু ভ্যালি। आराम से कैसे हो भैया? बस ठीक ठाक। कहाँ जाओगे? आरु वैली। हाँ, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর টেন্ট লাগানো আছে। ভ্যালিতে গিয়ে যেটা বলছিলাম, যে এখানে সবাই টেন্ট লাগিয়ে থাকে। আপনারাও যদি এখানে কখনো আসেন তো টেন্ট লাগিয়ে থাকতে পারেন। আপনারা পার্সোনাল টেন্ট নিয়ে আসতে পারেন বা এখানে এসে টেন্ট ভাড়াও নিতে পারেন। দেখুন একদম নদীর পাড়ে টেন্ট লাগিয়ে সবাই এখানে স্টে করছে। মানে এটাও একটা রোমাঞ্চকর। বন্ধু, আরু ভ্যালি যাওয়ার রাস্তা একদমই ভালো না। ছোট ছোট ঝর্ণা পাহাড় থেকে বয়ে এসছে। এটা হচ্ছে আরু। এখানে অনেক সাইট সিন করার জায়গা আছে ঘোড়ায় করে, যদিও ওটা আমি এখন যাব না, আমাদের হাতে সময় নেই। আমরা আশপাশটা একটু ভালো করে দেখে নিয়ে আমরা বেরিয়ে যাবো চটপট এখান থেকে। আরু থেকে বেরিয়ে এসেছি, আমাদের 8 ঘন্টা হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। তো হোটেলে গিয়েই যত তাড়াতাড়ি সম্ভব আমরা ব্যাগ পেকিংপত্র গাড়িতে তুলে নেবো, তুলে নিয়ে সোজা বেরিয়ে যাবো শ্রীনগরের উদ্দেশ্যে। আরু ভ্যালি সত্যি জায়গাটা খুব সুন্দর। আপনারা যদি কখনো লাদাখ করেন বা কাশ্মীর আসেন, আরু ভ্যালিটা অবশ্যই যাবেন। তো আমাদের বেডিংপত্র গোছানো হয়ে গেছে, ব্যাগ গাড়িতে লোড হয়ে গেছে। আমরা এখন বেরোবো। এখন টাইম হয়ে গেছে 11টা বাজতে 10 মিনিট বাকি। আমরা এখন বেরোবো শ্রীনগরের উদ্দেশ্যে। চলো, দেখা হচ্ছে রাস্তায়। বাই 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 বাই। শ্রীনগর ডান দিকে, বাঁদিকে জম্মু, দিকে শ্রীনগর। किलोमीटर
এখন সময় বিকেল 5টা, আমরা ঢুকছি শ্রীনগর। এখনো 12 কিলোমিটার বাকি শ্রীনগর। আমরা অলমোস্ট পৌঁছে গেছি ডাল লেকে, আর কিছুটা গেলেই ডাল লেক। সিগনালে একটু জ্যাম আছে এখানে। বাকি রাস্তা যতটা আসলাম পেহেলগাম থেকে শ্রীনগর, পুরো রাস্তাই খুবই ভালো রাস্তা এবং পুরো ফাঁকাই ছিল। ঘন্টা দুয়েকের মধ্যে শ্রীনগর চলে এসেছি। ডাল লেকের সৌন্দর্যতা আমরা আজকে নাইট স্টে করব এরকম একটা হাউস বোট। बैग किधर रखे? তো আমাদের ডাল লেকে যে বোটে আমরা থাকবো আজকে, তো সেখানে যাচ্ছি। সেখানে যেতে গেলে একটা ছোট নৌকায় করেই ওখানে যেতে হয়, তো আমরা সেখানেই যাচ্ছি। तो जाच्छी এখন वो जो मलाला एक बोट है, बोट हाउस है, उसमें जा रहे हैं। ভিউজটা খুবই সুন্দর। তো ওইদিকে উঁচু পাহাড়, মাঝখান থেকে লেক, পাশেই বোট, এর মধ্যেই থাকা রোমাঞ্চকর একটা ব্যাপার। তো এখানে জুতো খুলে পরিষ্কারভাবে ঢুকতে হবে ভেতরে, এটাই হওয়া উচিত। এটা ভালো লাগলো খুব আমার। তো চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি হাউস বোট, যেটাতে আমরা আজকে থাকবো। আজকে না, অ্যাকচুয়ালি আমরা 2-3 নাইট থাকবো এখানে। হ্যালো গাইস, এখন প্রায় 5:30 মতো বাজে। এখানে বিকালবেলা রোদটা এখন পড়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। আর সমস্ত এই নৌকায় করে সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে, সবাই ঘুরছে। আমরাও ভাবছি বেরাবো, তবে আমাদের রাতে একটা অন্য প্ল্যান আছে। যদি সেই প্ল্যানটা সাকসেসফুলি হয় তাহলে হয়তো আমরা যাব না, নিজেরাই একটু চারিপাশ দিয়ে ঘুরবো। তো এটা হলো এখানের এখনকার
এখনকার ওয়েদার। হালকা রোদ আছে, সুন্দর হাঁসগুলো জলে ভাসছে, আর এদিকে মিস্টার বর্ধন মাছ ধরছে। রোদ থাকলেও হাওয়াটা প্রচুর ঠান্ডা, খুব ভালোও লাগছে, একটা শান্ত পরিবেশ। আর আমরা যেই বোট হাউসটাতে আছি সেখানে আমরা দুজন আর আমাদের সাথে একজন কাপল এসছে, পুরিয়াদা। আপনারা হয়তো আমাদের আগের ভিডিও দেখেছেন। এই দুজন কাপলই এই বোটটার মধ্যে রয়েছি, পুরো নিজেদের মতোই থাকছি। আর এই বোটটার এখানে একজন মেনটেনেন্সের জন্য একজন আছেন, তিনিও খুবই ভালো। আমার তো খুবই ভালো লাগছে। তো কটা মাছ ধরলেন আপনি এতক্ষণ বসে বসে? হ্যাঁ, ওখানে আছে, দেখো। কোথায় আছে? কোথায় ঝুলছে? কোথায় ভাবি, কোথায়? এখানে সব মাছ ধরে ধরে এই জালের মধ্যে পুড়েছে, আমি দেখাচ্ছি। খুলে যাবে না তো? এই যে মাছগুলোকে এবার জলে রেখে দিলাম, তা বসে বসে এই কর্ম করছে। আজকে আমরা এই বোটটার মধ্যেই রান্না বান্না করে খাবো। এটা হলো কিচেন, তো আমরা এখন কিচেনের দিকে যাচ্ছি, চলুন। কি রান্না হবে তাই দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। তো এটা হলো কিচেন, এখানেই আজকের মেনু, রান্না বান্না সব হবে। তো এটা হলো আজকের মেনু। এটা কিসের মাংস একটু বলিয়ে দাও, পড়িয়ে দাও। এটা হলো কাশ্মীরি মাটন। তো এখন আমাদের মটনের ম্যারিনেশন হবে, তা পরিয়াদা সব কিছু আর কি মাখছে। তো এটার মধ্যে নুন দেওয়া হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে পরিষ্কার করে। এখন হলুদের গুঁড়ো দেবে। হলুদ দেবে তো? হ্যাঁ, এখন হলুদ দেবে। এবার দইটা দিয়ে দেবো। এবার দইটা দেওয়া হবে। দইটা হয়ে গেছে, তেলও দেবো। এবার তেল দেওয়া হবে। এখন দেওয়া হচ্ছে খাঁটি সর্ষের তেল ফরচুনের। এবার দেওয়া হচ্ছে এভারেস্টের লঙ্কার গুঁড়ো। তো আমরা এখন যাচ্ছি নৌকায় করে ডাল লেক ভ্রমণে। ডাল লেকের কিছু ভিউ পয়েন্টস আছে, 10টা মতন ভিউ পয়েন্টস আছে। তো সেই 10টা জায়গা এখন আমরা ঘুরতে যাচ্ছি এখানে শিকারায় করে। যদিও এটাকে আমরা বাঙালিরা বলি নৌকো, কিন্তু কাশ্মীরে এখানে শিকারা বলে। তো যাই হোক, এই শিকারায় করে আমরা এখন যাচ্ছি ডাল লেক ভ্রমণে। এটা হলো নেহেরু গার্ডেন। এটা ঝর্ণা। वाटर सर्फिंग समझता है आप? अच्छा, यहाँ से हो रही है। अगर करने का है वो আচ্ছা, এটা হলো ডাল লেকের ফ্লোটিং মার্কেট। এখানে সব নৌকোতে করে সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে বিক্রি বাট্টা করা হয় এখানে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন, ওখানে কিছু রেস্টুরেন্ট আছে নৌকোর মধ্যে, আর কিছু জামা কাপড়ের দোকান আছে, ফাস্ট ফুড সেন্টার আছে,
অনেক বড় এখানে ফ্লোটিং মার্কেটটা। তো আমাদের ফ্লোটিং মার্কেট ঘোরা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি হাউস বোটের দিকে। তো আমাদের রাত্রিবেলা রান্না বান্নার একটা ব্যবস্থা আছে, মটন কষা আর হচ্ছে ভাত রান্না করে নিজেরাই রান্না করব আজকে হাউস বোটের মধ্যে, আর নিজেরাই রান্না বান্না করে খাবো আজকে। তো এখন আমরা যাচ্ছি বোটের দিকে। তো আমাদের রাতের রান্নার তৈয়ারি চলছে। আজকে রাতে কি রান্না হচ্ছে তাহলে? মটন কারি অ্যান্ড রাইস। তো এখন সময় হয়ে গেল 9টা বাজতে 10 মিনিট বাকি। এখন মটন রান্নার তৈয়ারি চলছে, সবাই হাতে হাতে কাজ করছে, আমিও করব এখন। যদিও ভিডিওটা করার জন্য আমি একটু উঠেছি, আমিও হাতে হাতে কাজ করে দেবো। তো চলছে রান্না, এখন চলছে আলু ভাজার কাজ। আলু ভাজাটা নেমে গেলে মশলা হবে। কতক্ষণ লাগবে রান্না করতে? 1 ঘন্টা। আমাদের মশলাপাতি চলছে, রান্না হয়তো আর ঘন্টা খানেকের মধ্যে হয়ে যাবে। আমাদের মাংস এখন কষানো শুরু হয়ে গেছে, দেখা যাক কতক্ষণ লাগে। মোটামুটি খাসির মাংস মিনিমাম 1 ঘন্টা তো সময় লাগবেই, অপেক্ষায় আছি। তো আমাদের রাত্রের ডিনার এখন করবো। এখন সময় হচ্ছে 12টা বাজতে 15 মিনিট বাকি। আমাদের রান্না বান্না করতে একটু সময় লেগে গেল, কারণ খাসির মাংস রান্না করতে তো অনেক সময় লাগে। তো এখানে প্রপার সেরকম ব্যবস্থা ছিল না, তবু যেটুকু ছিল আমাদের ম্যানেজ হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। আজকে রাতে খাবো আমরা ভাত, রুটি, খাসির মাংস, স্যালাড। এটা আজকে রাতের ডিনার। এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর গুড নাইট।